বলো কিছু, চুপ করে আছো যে। কে? কথা বলো। ও আমি কথা বলবো। হ্যাঁ। ওই পাশে যেতে পারলে মজা। রোদ। রোদে কিছু বোঝাই যাচ্ছে না। হচ্ছে ভিডিও। নিচে নামো না, পড়বা। কি বলো? না, অন্যদের কুসুর, তুমি ভাঙবা কেন? ইচ্ছে হলে ভাঙো, তারপরে তোমার কি হবে? এগুলো খাওয়া যাবে? চিকন রস নাই, একদম বেমজা। নাচো।